আমাদের সাবস্ক্রাইবার বন্ধু নাজিরাপাড়া কৃষ্ণনগর নদিয়া থেকে শুভ উনি পাঠিয়েছেন ওনার যে বার্ড ফার্মটা তার নাম হচ্ছে মুনমুন বার্ড ফার্ম। ওটা কৃষ্ণনগর নদিয়ায় অবস্থিত। আমাদের যে ভিডিওটা পাঠিয়েছেন সেটাই আপনাদের সকলের সঙ্গে আমি শেয়ার করছি। ওনার বার্ড ফার্মে যে যে পাখিগুলো রয়েছে উনি সেগুলো দেখানোর চেষ্টা করেছে। দেখুন, ককাটেল বার্ড, বদ্রি, এখানেও রয়েছে ককাটেল, বক্স দেওয়া রয়েছে প্রত্যেক কটা পেয়ারের কাছেই। এখানে কিছু লাভ বার্ড রয়েছে কলোনিতে করা। এখানে দেখা যাচ্ছে একটা জাভার সেটআপ রয়েছে, জাভাগুলোও কিন্তু কলোনিতে করা রয়েছে। ব্রিডিং প্রগ্রেস এগোলে অবশ্যই আবার দেখানোর চেষ্টা করব। এখানেও রয়েছে কিছু বদ্রি। এখানে কিন্তু বেশ সুন্দরভাবে ফ্রিঞ্চে সেটআপ করা রয়েছে। জেব্রা ফ্রিঞ্চ, আউল ফ্রিঞ্চ, হোয়াইট জেব্রা ফ্রিঞ্চ, এগুলো কিন্তু আমরা দেখতে পাচ্ছি দাদার ফার্মে। দাদাকে অনুরোধ করব এর পরবর্তী সময় যখন ব্রিডিং প্রগ্রেসটা এগোবে তখন একটু ক্লোজ করে পাখিগুলোকে ছবিগুলো দেওয়ার চেষ্টা করবেন। আমাদের সাথে সাথে আরও যারা দেখবে তাহলে তারা একটু ভালো বা পরিষ্কার করে বুঝতে পারবে। এখানে বেশ কিছু পেয়ার বদ্রি আমরা দেখতে পাচ্ছি, ভীষণই সুন্দর কালারের পাখিগুলো।